10 টাকা 10 এলো আমি জানি না ভাই জি A4 সাইজের এগুলো আমি 20-25 টাকা নিয়ে একটা খাতা বানালে হয়ে যাচ্ছে বান্ডিং করার মতো এরকম এখানে বান্ডিং দোকান থেকে ইয়াসিন ইয়াসিন 20 পেজ 25 পেজ গো কালার পেপার তো মিলে রে দো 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 না দি দাও এক পেজ ওই চাট পেপার দেখি ডাল ডাল এটা না মোটাটা 45 মোটাই বেরিয়ে পোস্টার পেপার নাও ডাল ডাল তোমার কাছে চাট তোমার চাট পেপার 8 পেপার নেই আট পেপার এবং চার পেপার হতে কালার পেপারই ইবে আছে যে ইবে আছে দেন আপনার জন্য বুঝার বুঝাতেন বলতে চার পেপার হতে ইবে একদম মোটাওয়া সাথ দেবা আট পেপার ডাল একটু মোটা লাগবে চলবে চার পেপার যেহেতু আট পেপার না মোটা দেখো না কি ধরে